আমাদের খুব পরিচিত এবং সাধারণ সমস্যার মধ্যে অন্যতম হলো সর্দি কাশি। বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সময় আমাদের অনেকেরই জ্বর সর্দি কাশি হয়ে থাকে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে এই সমস্যা আরো বেশি হয়। এই জ্বর সর্দি কাশি রোগ থেকে স্বস্তি পেতে পারেন ঘরোয়া কিছু খাবার নিয়মিত খেয়ে। কিছু খাবারের মধ্যে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকার কারণে সেগুলো আমাদেরকে জ্বর সর্দি কাশি রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এছাড়া এসব খাবার আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও অনেক কার্যকরী। তাই আসুন জেনে নিই কোন কোন খাবার খেলে জ্বর সর্দি কাশি থেকে দূরে থাকা যায়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই টুকিটাকি কলকাতা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন। তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। মধু। প্রাচীনকাল থেকেই মধু নানা সমস্যার সমাধানে ব্যবহার হয়ে আসছে। মধু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং শরীরকে হাইড্রেট করতে সাহায্য করে। এছাড়া কাশি ও গলা ব্যথার সমস্যা দূর করতে অনেক ভালো কাজ করে। আদা। আদা একটি প্রাকৃতিক প্রদাহ বিরোধী ওষুধের মতো কাজ করে এবং এটি অ্যান্টিমাইক্রোবিয়াল ও ক্যান্সার বিরোধী। কাঁচা আদা গরম স্যুপের বা চায়ের সঙ্গে খেলে তার সর্দি কাশি দূর করতে অনেক ভালো কাজ করে। এছাড়া আদা বিভিন্ন ধরনের সংক্রমণ এড়াতে সহায়ক ভূমিকা পালন করে। রসুন। প্রাচীনকাল থেকে ঔষধি হিসেবে ব্যবহার হয়ে আসা রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে। নিয়মিত রসুন খাওয়ার ফলে সর্দি হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই যাদের ঘন ঘন সর্দি জ্বর হয় তারা নিয়মিত রসুন খেতে পারেন। ভিটামিন সি যুক্ত খাবার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণ কার্যকারী হলো ভিটামিন সি যুক্ত খাবার। এটি হলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে ভিটামিন সি খাওয়া উচিত। লেবু, কমলা, আমলকি, আপেল ইত্যাদি খেতে পারেন। এ ধরনের ফলে পর্যাপ্ত ভিটামিন সি থাকে। প্রোটিনযুক্ত খাবার। প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে হবে প্রোটিন, কারণ প্রোটিন খেলে আমাদের শরীরের অসুখের সঙ্গে লড়াই করার শক্তি বৃদ্ধি পায়, বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। তাই বাড়াতে হবে প্রোটিন খাওয়ার পরিমাণ। অন্যান্য সময়ের চেয়ে এই সময়ে প্রোটিন খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। নিয়মিত মাছ, মাংস, ডিম খেতে হবে। ঠান্ডা লেগে গলায় ব্যথা হওয়া একটি স্বাভাবিক ঘটনা। এই সমস্যা দূর করতে সহায়তা করে ডিমের সাদা অংশ, কারণ ডিমের সাদা অংশ গলার ভেতরের গ্ল্যান্ড ফুলে যাওয়া কমায় এবং সংক্রমণ দূর করে। নিরামিষাশী হলে সয়াবিন, পনির, দই ইত্যাদি খেতে পারেন। দইয়ে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, প্রোটিন এবং উপকারী প্রোবায়োটিক্স ভরপুর থাকে, আর এ কারণে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমায়। রঙিন সবজি। খাবারের তালিকায় যুক্ত করতে হবে রঙিন সবজি। এ ধরনের খাবারে থাকে পর্যাপ্ত ভিটামিন ও খনিজ, সেই সঙ্গে থাকে অ্যান্টিঅক্সিডেন্টও। এই উপাদানগুলো অসুখ থেকে দ্রুত সেরে উঠতে সাহায্য করে। তাই টমেটো, বাঁধাকপি, ব্রোকলি, মিষ্টি আলু, গাজর সহ নানা রঙের রঙিন সবজি খান। এতে শরীরের উন্নতি ঘটবে দ্রুতই। রঙিন শাকসবজি শরীরের ক্যালোরি বাড়াতে এবং সাধারণ ঠান্ডা নিরাময়ে সহায়তা করে। গাজরকে বলা হয় সুপারফুড। গাজরের ভিটামিন ও মিনারেলস দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে ঠান্ডা লাগলে কাঁচা গাজর না খেয়ে সেদ্ধ করে খাওয়াই উচিত। এই ধরনের অসুখে শরীরে জলের ঘাটতি তৈরি হয়, তাই সারাদিন অল্প অল্প করে তরল খাবার খেতে হবে। জল, ডাবের জল, ফলের রস, চিকেন স্যুপ ইত্যাদি খাওয়া উচিত। চিকেন স্যুপে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা গলা খুসখুসের জন্য দায়ী ভাইরাস এবং মিউকাস কমায়। এটি হজম হয় সহজেই এবং সকল প্রয়োজনীয় খনিজ, ভিটামিন, প্রোটিন ও ক্যালোরি দিয়ে পরিপূর্ণ। তরল খাবারে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। ভেষজ চা। জ্বর, সর্দি, কাশি হলে মুখের স্বাদ চলে যায়, এমন অবস্থায় কার্যকরী একটি পানীয় হতে পারে ভেষজ চা।
তুলসী, আদা, লবঙ্গ, দারুচিনি ও মধুর সংমিশ্রণে তৈরি করে নিন ভেষজ চা। দিনে ২ বার এই চা পান করুন, উপকার পাবেন। গরম জল খেতে পারেন। গরম জলের অনেক গুণ রয়েছে। এই জল খেলে কাশির সমস্যা কমে। এছাড়া এই জলে কিছুটা পরিমাণ লবণ ফেলে গার্গল করতে পারেন, গলা ব্যথা কমবে। এছাড়া গরম জলে লেবু মিশিয়ে খেতে পারেন, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সুস্থ হবেন তাড়াতাড়ি। তবে বাড়াবাড়ি হলে ঘরে এইসব খাবার খাওয়ার পাশাপাশি চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।